হাই এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক মাই নিউ ভিডিও। আশা করছি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। আজকে আমি মেইনলি রান্না করেছিলাম মিষ্টি কুমড়া। আজকে আমি মিষ্টি কুমড়া সেকেন্ড টাইম রান্না করছি। এর আগের দিন যেহেতু আমি মিষ্টি কুমড়াটা ঘন্ট করেছিলাম, এজন্য আজকে ভাবলাম এটাকে ভাজি করি। তো ভাজি করার জন্য আমি মিষ্টি কুমড়াকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার কড়াইটা গরম করে কড়াইয়ের মধ্যে ঝাল পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এটাকে এবার একটু হালকা ভেজে নিব। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি মিষ্টি কুমড়া ভাজি রান্না করতে যে যে মশলা দরকার, যেমন লবণ, হলুদ, হালকা একটু আর দিয়েছি জিরা। তো এগুলো দিয়ে এটাকে সুন্দর করে ভেজে নিব। আমি একটু তেলও অ্যাড করেছিলাম, কারণ আমার কাছে মনে হচ্ছিল তেল একটু কম লাগছে। তো এগুলোকে ভেজে নিয়ে দেন এর মধ্যে আমি অ্যাড করে দেবো মিষ্টি কুমড়াকে। তো এবার এটাকে আমি ভাজি করব। তো আমি যেহেতু একদমই নতুন রাঁধুনি, এজন্য আমি জানতামই না যে মিষ্টি কুমড়া এত তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো আমি ভাজি করছিলাম, তো ভাজি করতে করতে দেখলাম আমার ভাজি করতে এটা লাগছে। তো আমি ভাবলাম এটাকে একটু হালকা ঢেকে দিই, তাহলে এটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, প্লাস আমার রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এটাকে প্রথমবার ঢেকে দিয়েছিলাম, তারপর দেখলাম যে অনেকটাই সুন্দর হয়ে আসছে। তারপর আমি আবার সেকেন্ড টাইম এটাকে ঢেকে দিয়েছি। তো সেকেন্ড টাইম ঢেকে দেওয়ার পরে দেখি এটা কেমন জানি একটু সিদ্ধ সিদ্ধ টাইপের হয়ে গেছে। তো আমি ঢাকনাটা উঠাই আর ঢাকিনি, এভাবেই ভাজি করছিলাম। তো ভাজি করতে করতে এক পর্যায়ে দেখলাম এটা কেমন জানি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। আর মনে হচ্ছে তখন ভাজিটা মনেই হচ্ছিল না, মনে হচ্ছিল আমি ভাজিটাকে প্রায় অর্ধেক ঘন্টাই করে দিয়েছি। তো আমি বুঝতে পারছিলাম না কি করব, যে আসলে এমনটা হয়েছে কেন। তো এভাবে আমি ভাজি করতে করতে একসময় দেখি ওটা পুরোটাই ঘন্ট হয়ে গেছে। তো আমি ওটাকে যতই নাড়ি ততই আরও বেশি বেশি ঘন্ট হয়ে যায়। তো আমি বুঝতেছিলামই না কি করব। তারপর একদম লাস্টের দিকে এসে এক পর্যায়ে এসে দেখি এটা নাড়তে নাড়তে একদমই পুরোটাই ভাজি থেকে পুরোটাই কুমড়ো ঘন্ট হয়ে গেছে। মানে তখন এমন মনে হচ্ছিল যে আমি আসলে রান্না করতে গিয়েছিলাম কুমড়ো ভাজি, বাট কুমড়ো ভাজি করতে যেয়ে একদমই রান্না করে ফেলেছি কুমড়ো ঘন্ট। পরে নিজে নিজেই এটা দেখে হাসছি যে আসলে আমি অনেক ইন্টারন্যাশনাল রাঁধুনি। তো আর কি, এটাই ছিল আজকের ভিডিও আর আমার রান্নাবান্না। তো আপনারাও যদি কেউ এভাবেই কুমড়ো ভাজি থেকে কুমড়ো ঘন্ট করতে চান, তো এভাবেই করতে পারেন। তো আজকের মতো ভিডিওটাই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।